এই হচ্ছে ইয়ংলির আফটার মার্কেট ব্রেক শু। এটা চালানো হয়েছে প্রায় 5300-র মতো। একটু ক্ষয় হয় নাই। পরে দেখতেছি যে আমার ডিস্ক গেছে, ডিস্ক ক্ষয় হয়েছে। এজন্য সবাইরে বলি যে যা করবেন সেটা হলো অরিজিনাল প্রোডাক্ট ইউজ করার চেষ্টা করবেন। সুজুকির অরিজিনালটা ইউজ করবেন, তাহলে 5000-এর মধ্যে ক্ষয়ও হবে, ডিস্ক ক্ষয় হবে না, ব্রেকিং অনেক ভালো হবে। এটা তো চাও চাও শব্দ করে। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যাবো একটু বাইক সার্ভিস দিতে। বাইকের প্রায় 2184 কিলোর মতো রান করছে। তো মোবাইলটা ড্রেন দিয়ে দিব, আর সামনের ব্রেক শু বা আদার্স যা আছে এগুলো একটু ঠিকঠাক করাবো। এই জন্য বের হলাম, একটু যাওয়া যাক। যাবো হলো এখন একটু সুজুকির শোরুমে, ওদের যে সার্ভিস সেন্টারটা, তো ওখান থেকেই সার্ভিস দেই, ওইটাই ভালো হবে। অনেকে বলে যে ফুল সিনথেটিক ইউজ করো, তুমি তো 3000+ চালাইতে পারবা এই মোবাইল দিয়ে। কিন্তু আমি বরাবর প্রায় বাইক 8000 থেকে ফুল সিনথেটিক ইউজ করি মোবাইল, কিন্তু আমি বরাবরই 2200 এর মধ্যে চেঞ্জ করে ফেলি। আর বড় কোনো ট্যুর দিলে, লং ট্যুর হলে এটা আমি 1500-তেই ফেলে দিই। তো সবাই যখন বলে যে 3000 তো চালাইতেই পারবা, এত আগে চেঞ্জ করো কেন বা কেন করি, সেটার উত্তর হলো যে আমি আমার বাইকটার অনেক ভালোবাসি। তো সবসময় চাই যে এটা ঠিকঠাক থাকুক বা নষ্ট না হোক। যেহেতু একটা মোবাইল বেশি ইউজ করলে সেটার খারাপ দিক হলো ইঞ্জিন সিজ হওয়ার ভয় থাকে, তারপর আর মাইলেজ কিছু ড্রপ করে, সেটাও কথা না। কথা হলো যে মূলত আমি চেঞ্জ করে দিয়েই ভালো রাখতে চাই, বেশি চালানোর দরকার নাই। 2000 কিলো অনেক কিলো, এটা নিয়ে এত ভাবার কিছু নাই, এই জন্য চেঞ্জ করে দিই। আর এই জন্যই দ্রুত চেঞ্জ করে দেওয়া। ফুল সিনথেটিক ইউজ করি, সেটা হলো স্মুথনেসের জন্য। আপনার মিনারেল আর ফুল সিনথেটিকে অনেক তফাৎ, মানে বাইক চালালেই বোঝা যায় যে কোনটা কোন মোবাইলে চলতেছে। তো এই পদ্মপুকুর চলে আসলাম, এটা পদ্মপুকুর ডানে, আর সামনে সুজুকি শোরুম, এই জন্য এদিক দিয়ে আসলাম। আর এখন যাবো একটু সুজুকিতে, যে সামনেটা হলো সুজুকি শোরুম। আর এখন একটু ভিতরে যায় দেখি কি করা যায়, কথা বলি। এটা কি আসি দিলা? এটা কি রাবার তাই কও আগে? ব্রেকের মোবাইল তো গেলই। ব্রেক শু কি এমানা কোথায় নিয়ে ভাই দেয়া দেবে সিএম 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 ছবিটা বুঝবো না, ভিডিও যাইছে সিএম। হ্যাঁ সিএম তো সিএম গাড়ি সামনে না জিল ভাই ওই গাড়ি নাই দিল তো মনে গাড়ি চলে আমাদের কোনটা আসছিলাম। হ্যাঁ ওই যাচ্ছে
এখানে মোবাইল ফিল্টারটা অনেকে ভিজিয়ে নেয়, কিন্তু আমি এটা করিও না, বা অনেক সময় করাও হয়। আর ভিজিয়ে না নিলেও সমস্যা নাই, কারণ বাইক স্টার্টের তো এটা অটোমেটিক ভিজে যাবে, সমস্যা নাই, ফিল্টার দিয়েই পাস হবে। সো এটা নিয়ে প্যারা খাওয়ার কিছু নাই। সবসময় অথেন্টিক মোবাইলটা নেওয়ার ট্রাই করবেন। আর আফটার মার্কেটে মানে মার্কেটে অনেক ডুপ্লিকেট অন আছে, এই জন্য আর কি আমার শোরুম থেকে নেওয়া। আর আমি বাকি সময়গুলো বিভিন্ন জায়গা থেকে নেই। ঢাকাতে একটা ট্রাস্টেড শপ আছে, ওখান থেকেও নেই। আর ওখান থেকে নেওয়া এখন পসিবল হয় নাই বিধায় শোরুম থেকে নিলাম। আপনারা বাইকের ভালোর জন্য সবার আগে এই অরিজিনালটা খুঁজে নেবেন বা বের করে নেবেন। মার্কেটে অনেক ডুপ্লিকেট আছে যেগুলো আপনার গাড়ির জন্য অনেক ক্ষতি। সো আগে অরিজিনালটা নিশ্চিত করবেন। ঠিক আছে, আর তো ভাইরাল Hayat on fire. সেকেন্ড টেকনিশিয়ান সুজুকি যে র্যাঙ্কনে যে পেজ আছে না, কেমনি ওনটার ভিডিও করছে এই হচ্ছে ইয়ংলির আফটার মার্কেট ব্রেক শু। এটা চালানো হয়েছে প্রায় 5300-র মতো। একটু ক্ষয় হয় নাই, পরে দেখতেছি যে আমার ডিস্ক গেছে, ডিস্ক ক্ষয় হয়েছে। এজন্য সবাইরে বলি যে যা করবেন সেটা হলো অরিজিনাল প্রোডাক্ট ইউজ করার চেষ্টা করবেন। সুজুকির অরিজিনালটা ইউজ করবেন, তাহলে 5000-এর মধ্যে ক্ষয় হবে, ডিস্ক ক্ষয় হবে না, ব্রেকিং অনেক ভালো হবে। এটা তো চাও চাও শব্দ করে। তো সার্ভিস সেন্টার থেকে গাড়ি বের করলাম, একটু বাসার দিকে যাব, একটু বাইক চালায় দেখি কেমন হলো। অলরেডি একবার ট্রায়াল দিছে, এবার আমি একটু ট্রায়াল দিই। আর মোবাইল ট্রেনের পরে সাউন্ডও চেঞ্জ হয়ে গেছে, আর অনেকগুলা কাজ করছে মোটামুটি। তো আমি আশা করি যে বাইক ভালো একটা সার্ভিস দেবে। ও ব্রেক শু চেঞ্জ করা হয়েছে, এই জন্য একটু ব্রেক কম ধরতেছে, একটু পরে ধরবে। গাড়ি চালায় যা মজা। থাক, বেশি বাড়ি দেওয়ার দরকার নাই, যেহেতু নতুন ব্রেক শু, অতএব ধরা খাইলে আবার একটু ঝামেলা, হুট করে ব্রেক হবে না, কয়েক কিলোমিটার একটু এরকম সমস্যা হবে। যাক, বাইক সার্ভিস হয় মোটামুটি করা হয়েছে, আর আপাতত কোনো কাজ নাই, বড় বা ছোট কাজ কোনোটাই নাই। তো এই বাইক সার্ভিস নিয়ে একটা ভিডিও বানাইলাম যে এরকম কি কস্ট পড়ে। মোটামুটি আমার এই ছোটোখাটো সার্ভিসে 2420 টাকার মতো লাগছে, আর ওদের হালকা পাতলা কিছু এক্সট্রা খরচ, এইটুকুই। অবশ্য একটা মোবাইলের দামই 1200 টাকা, অয়েল ফিল্টার 133 টাকা, আবার শোরুমে ভ্যাট নিচ্ছে 77 টাকার মতো। এই জন্য আর কি এটুকু লাগছে। যাই হোক, ছোটোখাটো সার্ভিস, ছোট বিল। আর বাইক কোনো কিছু হওয়ার আগেই তো চেঞ্জ করে দিই, এই জন্য আর সবসময় বেশি খরচ লাগে না, যে একদম মানুষের যেমন জমে যায় কাজ, একদম 10, 12, 20 হাজার টাকা খরচ হয়, এরকম না। প্রায় সার্ভিস দিই, ঠিক থাকে মোটামুটি। শুধু এখন টায়ারটা বদলানো বাদ আছে, এই টায়ার নিয়েও ভিডিও আসবে সামনে, আপনাদের দেখাবো। তো যাই হোক, চলে আসছি
এখন আজকের ভিডিওটা আর বড় করব না, আজকের ভিডিও এখানেই শেষ করে দিব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।